আমি জানা করি আচ্ছা ঠিক আছে তাহলে আমি কালকে পুরো দিকে আমি আসবো কথা বলবো কালকে ঘুরে আসবো আমি বহুত ছটার দিকে আসবো ঠিক আছে আমি জানতাম আর আমার মনে করি ম্যাচ হইতে গিয়েছিলেন আজকে গেছিলাম ওই যে ওই গাছগুলো ওই গাছ এই গাছ মানে কি এই জন্য আর পানি ওখানে কিন্তু ইয়ে আছে ওই যে বললাম এই যে হ্যাঁ পানি আছে কম না এই দিলে পানি আছে আর ওইটার ভিতরে মনে হয় মাছ আছে এই যেটা ধরা হয়েছিল হ্যাঁ এই খামাখা শখ করে জাল কিনা জালটা গেলো আমার 4,000 টাকা গেল হাও এখন পাইছে গাজার মাছ এইগুলো আমি মাছ খাই না আমি বাসা নিলে তো আর আগে এই মাছে নিলাম নমস্তে গেল এখন হিটের ভিতরে মাছ আছে এখন মাছ ঠিক আছে এখন আর বসি মাছ এখন মাছ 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 ইয়া করছে এখন বসি এগুলো চাচ্ছি কিছু টাকা দিয়ে বাচ্চা পাবে নিয়ে পারে কিছু নিয়ে আসতে আমি চাই মানুষের খালি খাই কিন্তু মাছ পানি যে বাড়বো কি ওটা ডুবে যাবো হ্যাঁ আমরা তো পানি উঠলো লেভেল পর্যন্ত তাহলে ওই আর 2 ফুট পানি হবে যেখানে লেভেল আপনার গাছ লাগিয়েছেন আর 2 ফুট উপরে বিপদ হলে তো আমার বান ডুববে না বিপদ হলে তো সাইড ফুট হাইট আছে জমি থেকে মোট 3 থেকে 3.5 তাহলে ও ডুববে না আমাদের সাইড ফুট আছে 4 ফুট আছে হ্যাঁ এই যে সাইড ফুট আমরা যেটা হাইটে যাই ওটা তো ডুবে থাকে ওটার সমান ওটা কোনটা ওইটি সমান পাইছেন আপনি ওটা থেকে অনেক উঁচু তো ওটা ওটা কোথাও পাইলেন এই যে উঁচা করি পাইছি না এই সাইডে তো খালি না আপনি এই সাইডে তো এই সাইড দিকে কোথাও এটা তো খালি এই সাইড দিয়ে কিছু ছাড়তে পারেন কিন্তু আপনি মাছ যাবে বসে আমি তাও দিয়ে মাছ আমার অল্প কিছু আনিয়ে তাহলে